হ্যালো বন্ধুরা, ওয়েলকাম টু ইউর চ্যানেল টপিক ট্রাভেল। আর আজকে কিন্তু আমি তোমাদের জন্য কোনো ঘোরাঘুরির টপিক অথবা কোনো ইলেকট্রিকের ব্যাপারে টপিক নিয়ে আসিনি। আজকের টপিকটা পুরো অন্যরকম। হ্যাঁ, তোমাদেরকে থ্যাংক ইউ বলার জন্য। থ্যাংক ইউ টু অল, বিকজ কিছুদিন আগেই আমার 100টা সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে, যেটা হচ্ছে ইউটিউবের প্রথম স্টেজ। তো তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করেছো, তার জন্য অনেক ধন্যবাদ। তো তোমাদের জন্য আমার কিছু করা দরকার। তো আমার ভয়েসটা মাঝে মাঝে একটু ব্রেক করতো, অনেকেই বলতো। তাই এরপর যেন তোমাদের ভয়েস নিয়ে কোনো কমপ্লেন না থাকে, তাই জন্য কিন্তু আমি এই মাইকটা কিনে ফেললাম। তো এরপর থেকে আমার সব ভিডিও কিন্তু এই মাইকেই আসবে, যাতে সব কিছু একদম ক্লিয়ারিটি আসে। তো তোমাদের এই সাপোর্টের জন্য অনেক অনেক থ্যাঙ্কস। তো খুব শীঘ্রই আসছি নতুন ভিডিও নিয়ে। টাটা।